হ্যালো বন্ধুরা, আজ আমি দেখাবো উড প্লেনার, টোটাল ব্র্যান্ডের একটি উড প্লেনার, যেটি আজকে আমি অর্ডার করেছিলাম, এইমাত্র পেলাম। তো দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এই প্লেনারের সঙ্গে এইগুলো এই অ্যাক্সেসরিজগুলো আছে, এগুলা। তো হচ্ছে কার্বন দেওয়া আছে। ওর মডেলটি হচ্ছে এই যে এর মডেল নাম্বার 1050 টোটাল ব্র্যান্ডের। এটি দেখতে খুবই সুন্দর এবং কাজ করেও খুবই এতে মজা। তো আশা করি এটি পিছন সাইডটা দেখতে এমন, এখানে ব্লেডের অপশন আছে। ব্লেডটা এটি দিয়ে খুলতে হয়, এটি দিয়ে এখান থেকে ব্লেডের অপশন। হচ্ছে ব্লেডের অপশন, আশা করি দেখা যাচ্ছে। একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি। জি হ্যাঁ, এই যে দেখুন, এটি হচ্ছে ব্লেড। এই যে এটি হচ্ছে ব্লেড। তো পিছন সাইডে এরকম। তো এই আশা করি দেখতে পেরেছেন এ সাইড ও সাইড ভালোভাবে। তো আমি এটিকে এখন বিদ্যুৎ লাইন দিয়ে চালিয়ে দেখাবো। এর আবার পিছনে একটি অপশন আছে, যেটি এভাবে রাখা যায়। আমি বিদ্যুৎ লাইন দিলাম। এখন আমি একটু চালিয়ে দেখাবো আপনাদের মাঝে। দেখুন, এটি হচ্ছে MM52 এই। তো আমি এখানে জিরোতে রাখলাম, জিরোতে সাধারণত কাজ করা হয়। তো দেখি, জিরোতে রেখে আমি এটি চালিয়ে দেব। তো এটি দিয়ে তারপর টিপতে হবে। সুন্দরভাবে কাঠ ফিনিশিং হয়ে গেল। দেখতে পাচ্ছেন কাঠের ফিনিশিং। তো আশা করি মেশিনটা আপনাদের পছন্দ হবে। ধন্যবাদ সবাইকে।